হ্যালো বন্ধুরা, সবাই কিরম আছেন? আশা করি সবাই ভালো আছেন। এস গড ফার্মিং দিকে সবাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করাম যে ছাগলের নাক দিয়া যদি কোনো ডিশ চারচায় বা পানি পড়ে বা সর্দি কাশির সমস্যা, এটা নিয়ে আলোচনা করাম আমি কি মেডিসিন করি। বন্ধুরা, এই যে ছাগলটা দেখ পাইতেছেন, এই ছাগলের দেখুন নাক দিয়া মানে পানি পড়তেছে বা কোনো ডিশ চারচাইতেছে। বন্ধুরা, এই ছাগলটা আমি কয়েকদিন ধরে কিছু ওষুধ মেডিসিন ব্যবহার করছি, কিন্তু কমতেছে না। ট্যাবলেট আর অরেলি কিছু ওষুধ ব্যবহার করছি, কিন্তু কমতেছে না। আমি এখন ইনজেকশন করব, কি ইনজেকশন করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন, খানা পিনা সম্পূর্ণ ঠিক আছে, কিন্তু জ্বর নাই, খালি নাক দিয়া পানি আর হালকা কাশির সমস্যা। তাই আমি কি ইনজেকশন করি সেই ইনজেকশনটা আপনাদের সঙ্গে শেয়ার করাম, কি আমি ট্রিটমেন্ট করি। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, এভাবে ঘন যদি ডিসচার্জ হয় বা ট্যাবলেট বা কোনো অরেলি ওষুধ দেওয়ার পরেও যদি না কমে, তাই এরা কী করবেন, আমি কি ইনজেকশন করি এটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। দেখুন বন্ধুরা, যে ইনজেকশনটা দেখ পাইতেছেন, এটা একটা অ্যান্টিবায়োটিক ইনজেকশন, যেটা সেফট্রিকশন অ্যান্ড টেজোব্যাক্টাম সাল্টের ইনজেকশন। এটার নাম হচ্ছে Ebozy-N C। এটা যেটা নাকি ইন্টারসেপ বিল্লা কয়, ইন্টারসেপ সে যেরকম কাম করে ঠিক সেরকমই কাম করে। ইন্টারসেপটা পাইছি না, তাই আমি একই রকমের সাল্টের ইনজেকশনটা আনছি, সেফট্রিকশন অ্যান্ড টেজোব্যাক্টাম সাল্টের ইনজেকশন। বন্ধুরা, এই ইনজেকশনটা আপনারা দিতে পারেন 10 কেজি বডি ওয়েটের মধ্যে 10 mg আপনারা ব্যবহার করতে পারেন। তারপরে আমি যে ইনজেকশনটা দেখাইতেছি আর হইতেছে জিট ইনজেকশন, যেই অ্যান্টিবায়োটিকটা দিয়াম, অ্যান্টিবায়োটিকটার সঙ্গে দিয়াম, কারণ অ্যান্টিবায়োটিকটা যাতে প্রপার কাম করে। তারপরে যে ইনজেকশনটা দেখ পাইতেছেন, এটা হইতেছে গিরা বেলামাইল ইনজেকশন। এটা যে কোনো অ্যান্টিবায়োটিকের সঙ্গে ব্যবহার করা হয়, কারণ যাতে অ্যান্টিবায়োটিকের যেটা নাকি সাইড ইফেক্ট লিভারের মধ্যে কোনো যদি ইফেক্ট না পড়ে, তাই বেলামাইল ইনজেকশনটা আমি তার সঙ্গে ব্যবহার করাম। বন্ধুরা, এইভাবে ইনজেকশনটা আমি মানে তৈরি করে নিয়েছি। বন্ধুরা দেখুন, ইনজেকশনের নিডলটা আমি যেটা নাকি সুইচ থাকে, এই সুইচের নিডলটা কভারটা আমি এইভাবে কাটতে নিয়েছি, কারণ এই বেজিটা যেটা নাকি সুইচটা একটু বড় আছে, তাই যাতে সম্পূর্ণ যাতে না ঢুহে, যাতে আদা যাতে ঢুহে, তাই এইভাবে আমি কাটতে নিয়েছি। এইভাবে আপনারা বানাই নিতে পারেন। বন্ধুরা দেখুন, আমি কোন জায়গার মধ্যে ইনজেকশন করতেছি এবারে দেওয়ার পাইতেছি নাকি। বন্ধুরা, যে ক্যামেরাম্যান আছে ছোটো মানুষ, সে ভালোভাবে ক্যামেরা করতে পারতেছে নাকি আমি জানতেছি না। তাই দেখুন, আমি এইভাবে কোন জায়গার মধ্যে ইনজেকশন করতেছি। দেখুন, এটা কোনো সময় সামনের দিকে ইনজেকশন করবেন, পেছনের সাইডে ইনজেকশন করি না, যে নাকি ঘাড় আছে, এই যে জায়গাটা আমি দেখাইতেছি। দেখুন, এই জায়গার মধ্যে ইনজেকশন করবেন। দেখুন, এইভাবে ইনজেকশনটা আমি পুশ করলাম, তারপরে একটু এইভাবে টান দিয়ে দেখাম যাতে ব্লাড আয় নাকি। দেখুন, এই যে জায়গাটা দেখাইতেছি, এই জায়গার মধ্যে ইনজেকশন করবেন। দেখুন, আমি এইভাবে ইনজেকশনটা পুশ করতেছি। এইভাবে আমি 3টা ইনজেকশন মানে জায়গা বদলাইয়া এক সাইডে আমি এইভাবে দিয়া দিলাম। এইভাবে একটু রাফ করে দিবেন। বন্ধুরা দেখুন, তারপরে লাস্ট ইনজেকশন যে নাকি বেলামাইল ইনজেকশনটা, এটা আমি সুন্দরভাবে লই নিলাম। এটা দেখুন, আমি ইয়ারটা আমি সম্পূর্ণ বাইর করে নিলাম, যেন নাকি হাওয়া থাকে, এটা সম্পূর্ণ বাইর করে নেবেন। তার অপর সাইডে দেখুন, আমি আরেকটা ইনজেকশন সেম জায়গার মধ্যে করতেছি। দেখুন, এইভাবে আপনারা এই ইনজেকশনগুলি করে দিতে পারেন। বন্ধুরা, হ্যাঁ, আরেকটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করি, যদি আপনাদের ইনজেকশন বা এরকম যদি মেডিসিনের বিষয়ে যদি সেরকম অভিজ্ঞতা না থাকে, তাই এনারা নিজে করতে যাবেন না, কোনো ভেটেরিনারি ডাক্তার বা উচ্চ খামারের সঙ্গে যে জানাশোনা এরকম মানুষের সঙ্গে উচ্চ খামারের সঙ্গে এনারা পরামর্শ করে তারপরে করবেন, নিজে করতে যাবেন না, তাহলে কিন্তু এনারা কোনো ক্ষতির সম্মুখীন হতে পারেন। তাই এনারা ভেটেরিনারি ডাক্তার বা কোনো খামারের সঙ্গে পরামর্শ করে তারপরে এই ইনজেকশনগুলি করবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা কীরকম লাগলো, যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওর মধ্যে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অল নোটিফিকেশনটা ক্লিক করে রাখবেন। বন্ধুরা, এই চ্যানেলের যোগে দিয়া ছাগল পালনের গট ফার্মিংয়ের বিভিন্ন তথ্য, ওষুধ, মেডিসিন এবং চিকিৎসা নিয়ে কথা তুলে ধরাও। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক